Hello guys, welcome back to our channel Hustle with Sisters, where you and we hustle up together. আজকে আমরা দুজন টুইন আজকে আমরা যাচ্ছি এখন মুন্নারের উদ্দেশ্যে। তো অনেক এনজয় হবে, অনেক কিছু হবে। আমরা গাড়িতে উঠবো, উঠে আজকে দিনটা মারাত্মকভাবে এনজয় করবো। কী কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। মুন্নার বেসিক্যালি একটা হিল এরিয়া, যেটা অ্যাকচুয়ালি এখানকার ইন্ডিয়া সুইজারল্যান্ড বলা হয়। তো ওখানে গিয়ে সুইজারল্যান্ডের একটা ইন্ডিয়ান ভার্সন কীরকম হয় আমরা দেখে আমাদের চোখ সার্থক করেছে, তোমাদের সাথেও পুরোটা শেয়ার করছি। আমরা যেহেতু একটা ট্রাভেল এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে গেছিলাম, তো ওখান থেকেই আমাদের সব কিছু বুক করে দিয়েছিল। আমাদের যাতায়াতের জন্য একটা টেম্পো ট্রাভেল বুক করেছিল, তো ওটা করেই আমরা এখন যাচ্ছি। এখন আমরা সকালের ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি শ্রী অভিগামী। আই এম সরি ফর দ্য প্রনাউন্সিয়েশন যদি ভুল হয়ে থাকে। তো ইটস এ ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। আজকে যেহেতু শিবরাত্রি, তার জন্য হচ্ছে আমরা ভেজ খাবো। কী খাচ্ছি শেয়ার করছি, ভেতরে যাই আগে। এই যে এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। আমরা দিদি আর এরকম টুইন আমাদের আউটফিটটা পুরো টুইন, মানে ইভেন ব্যাগটাও সেম। তো আমাদের ফিট চেকটা কিরকম লাগবে তোমরা ডেফিনেটলি কমেন্টসে জানিও। চলো ভেতরে যাও। তো সকালবেলা প্রথম আমরা দুজনেই নিয়ে নিয়েছি একটা কফি আর একটা মিল্ক টি বা দুধ চা, যেটাকে বলে। অ্যাকচুয়ালি কফি ছাড়া আর চা ছাড়া আমরা দুজনেরই সকালটা কিন্তু ইনকমপ্লিট। তাই আগে আমরা এটাকে ফিনিশ করি, দেন আমরা ব্রেকফাস্টে নিয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো নিয়ে নিয়েছি এখন মশলা ধোসা, কারণ এখানকার এটা স্পেশালিটি। আমাকে আমার কেরালার দুজন বন্ধু সাজেস্ট করেছিল মশলা ধোসা খেতে। তো এখানে খুব ইউনিক জিনিস, 4 ধরনের চাটনি দেওয়া যায়। একটা হচ্ছে সাম্বার, যেটা সবাই জানোই তোমরা। এটা হচ্ছে একটা হোয়াইট চাটনি মানে যেটা নারকেল দিয়ে তিল দিয়ে করে। এটা হচ্ছে পুদিনার চাটনি, এই গ্রিন কালারেরটা। আর এটা একটা রেড চাটনিটা কিসের? টমেটো কা চাটনি। হ্যাঁ, সো একবার চলো টেস্ট করে দেখি কেমন। হেভি টেস্টি, চলো খেয়ে নিই। তো আমি একটু অন্যরকম টেস্ট করার জন্য নিয়েছিলাম এখানকার স্পেশাল পরোটা আর কারি। এখানে কারির সাথে ওরা একটাতে রায়তা দিয়েছে, আর দুটো বাটিতে মানে ডিফারেন্ট টাইপস অফ কারিজ রয়েছে। পরোটাগুলোর সাইজগুলো প্রচণ্ড ভালো আর প্রচণ্ড গরম আর ফ্লেকি। আমাদের ওখানকার পেটাই পরোটার মতন খানিকটা টেক্সচার। তো চলো একটু টেস্ট করে দেখা যাক উইথ দ্য কারি অ্যান্ড সাম রায়তা। সিরিয়াসলি খুব ভালো। আমরা ব্রেকফাস্ট ফিনিশ করি, দেখা হচ্ছে বাসে। এখন তো উঠছি হচ্ছে আমরা অ্যাথেরাপাল্লি ওয়াটারফলসে। মজা লাগছে। অনেকটা রাস্তা আমাদের এখন উঠতে হবে, প্রায় 400 মিটার ওঠা, দেন 400 মিটার নামা। তো কি আর বলবো, নামছি নেমেই যাচ্ছি। মজা লাগছে, অ্যাডভেঞ্চার লাগছে। বাট তাও রাস্তাগুলো ভালো আছে, প্রচন্ড আর কি বলবো, ভালো মানে এখনো অবধি তো ভালো দেখছি। জানি না কতক্ষণ এই ভালো জিনিসটা পাবো। অবশ্য নামতে তো সবারই ভালো লাগে, উঠতে আসল কষ্ট তো হবে ফেরার সময়। বাট নেচারটা ভাই এখন বুঝতে পারছি কেন কেরালাকে বলে গডস ওন কান্ট্রি। এত সুন্দর এত চারপাশটা সবুজাকার পুরো বলতে গেলে। জলের আওয়াজ শোনা যাচ্ছে, জানি না তোমাদের কান অব্দি পৌঁছাচ্ছে কিনা। আমরা ট্রেক করতে এত ফোর্সে জল পড়ছে যে জলটা শুনতে পাচ্ছি। ইভেন গাড়ি থেকে আস্তে আমরা তো অ্যাথেরাপাল্লির একটা গ্লিমস বলতে গেলে দেখেই নিয়েছি, ট্রেলার। তো চলো তোমাদেরকে পুরো ভালোভাবে ভিউটা দেখাচ্ছি। এখানে এসে খুব ভালো লাগছে, অদ্ভুত দৃশ্য। মা তোমার কেমন লাগছে? না দেখলে ভাবা যায় না, সত্যিকারের একদম অদ্ভুত ফলস এটা আথেরাপল্লি। আমরা আথেরাপল্লি, পিছনের ভিউটা শুধু একবার তাকিয়ে দেখো, ইটস অ্যামেজিং। যেদিকে তাকাচ্ছি
দেখছি শুধু জল জল আর জল, আর এত সুন্দর একটা ভিউ। ওয়েদার তো ও মাই গড, একটা ঠান্ডা গরমের একটা মিষ্টি মিশ্রণ। আমাদের তো প্রচুর আনন্দ হচ্ছে, আমরা প্রচুর ছবি তুলছি। এতটা হাই ট্রেকের পরে গলাটা শুকিয়ে গেছে, পুরো কাট হয়ে গেছে, বাট ভিউটা এত সুন্দর, ভিউ দেখার পর এই ক্লান্ততা হোয়াট ইট। তো সাইডে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল। ও ভালো কথা, তোমরা যদি ভেতরে গিয়ে কেউ কোনো জলের বোতল কেনো বা নাও, অবশ্যই সেটা গেটের সামনে আনলে ওরা কিন্তু সেটা রিটার্ন করে দেবে, মানে পুরো টাকা রিফান্ডেবল না, পুরো টাকা তাহলে পার বোতল 10 টাকা করে ওরা রিফান্ড দেবে। ইচ এন্ড এভরি বোতলের জন্য তোমরা 10 টাকা করে দেবে, বাট মাইন্ডেড বোতলগুলো কিন্তু ভেতর থেকেই নিতে হবে। ওদের বোতলের মধ্যে একটা স্টিকার লাগিয়ে দাও, স্টিকারটা দেখেই ওরা সেটা করে দিচ্ছে। অ্যাবসলিউটলি। তো তোমরা সেটা খেয়াল রাখবে যেন বোতলগুলো বাইরে তোমরা করে নাও। আমাদের টোটাল 4টে বোতল ভেতরে জল কেনা হয়েছিল, সেই 4টে বোতল দিয়ে আমরা 40 টাকা ফেরত, আমরা 40 টাকা দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি আমরা এই গরমের মধ্যে। আমার বন্ধুরা কিন্তু আমাকে বলেছিল এখানে এসে নাকি ঠান্ডা হবে। ভাই এত গরম দেখো, We are already sweating, মেকআপটা গলে যাচ্ছে। আমরা এখন গাড়িতে যাই, গাড়িতে এসি আছে, একটু কোল্ড ড্রিঙ্কসটা এনজয় করি, দেখা হচ্ছে নেক্সট লোকেশনে। বাই। রিফ্রেশমেন্টসের জন্য এখানে ফ্রেশ ফ্রুটস কেটে বিক্রি হচ্ছে, অনেক অনেক টাইপস অফ ফ্রুটস রয়েছে। আমরা আপাতত নিয়ে নিয়েছি ফ্রেশলি কাটা হচ্ছে ওয়াটারমেলন আর পাইনাপলস। আমরা টেস্ট করব, পুরোটাই করে তোমাদের সাথে শেয়ার করব। লোকাল ফুড, লোকাল ফুড, লোকাল ওয়াটারমেলন, কিরম? So tasty, very very refreshing, must try. I remember when we were staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming. তো চলে এসেছি এখন আমরা লাঞ্চ করতে। লাঞ্চে আমরা এক একজন এক এক রকম অর্ডার নিয়েছিলাম। ওইদিকে আমাদের অনেকে এখানে নর্থ ইন্ডিয়ান থালি নিয়েছে, দিদিয়া নিয়েছে স্পেশাল কেরালা থালি অ্যাজ অলওয়েজ। আবার আমি নিয়েছি একটু চাইনিজ খেতে ইচ্ছে করলো ফর চেঞ্জ অফ টেস্ট, তাই জন্য আমি নিলাম ভেজ নুডলস উইথ পানির মাঞ্চুরিয়ান। তো খাবারগুলো আসুক, অলরেডি ভেরি এক্সস্টেড, সারাদিন কিছু খাইনি, খেয়ে দিয়ে নিয়ে আবার খাবারটা এলে দেখা করছি কী কী খাবার এসছে। এখানে রয়েছে ফার্স্ট অফ অল দেখো ফুলকা রুটি, তার সাথে রয়েছে রাইস, পাপড়, ডাল ফ্রাই, তার সাথে রয়েছে পনির, তার সাথে রয়েছে একটা আলুর সবজি, আর দই, আচার, স্যালাড, আর এখানে হচ্ছে ওদের এখানকার স্পেশাল যে পাইসিং সুইট ডিশ সেইটা। এটা কিন্তু একটা কমপ্লিট ফুল প্যাক থালি। এটার প্রাইস হচ্ছে 245। এটা চিয়াপাড়া ওয়াটারফল যেটা দেখতে পাচ্ছ, এটা নাকি এখন পুরো শুকনো আছে, নাকি জুন জুলাইতে পুরো ওয়াটারফলের জল হবে। তো চলো নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের পেছনে ওয়াটারফলস, এটার নাম হচ্ছে ভাল্লারা ওয়াটারফলস। ভাল্লারা না ভালারা? ভালারা। কোনো স্পেলিং যদি মিস্টেক বা প্রনাউন্সিয়েশন ভুল হয় আমরা আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। উই ডোন্ট নো দিস প্রনাউন্সিয়েশন, বাট ইটস ইমেন্স বিউটি আউটসাইড। ইউ ক্যান সি ওয়াও, ওই নিচটায় যেতে ইচ্ছে করছে জলটা ধরতে। জলটা কি সুন্দর একটা ধোয়া ফর্ম করে, যেন একটা ছোট্ট তালাব মতন হয়ে গেছে। জাস্ট অপূর্ব একটা ভিউ দেখার মতো। আই এম জাস্ট ইমপ্রেসড উইথ দ্য ইমেন্স বিউটি অফ কেরালা। মানে মুন্নারেই যদি এই থাকে, বাকি জায়গাগুলোতে কি হবে আমি তো বুঝতে। কেরালা এমন একটা জায়গা যেখানে পাহাড়, সমুদ্র, ফলস, এভরিথিং, সব কিছু একসাথে। তুমি কি পাচ্ছ না? আর তার মানে যদি এরকম একটা, ও মাই গড, এইরকম একটা যদি সুন্দর জায়গা থাকে, আর क्या चाहिए দর্শক। থ্যাংক ইউ। और दीजिए, আর দিদি सच्ची एकदम बिना সো मलाई মুড का। রিফ্রেশ করতে এখন আমরা চলে এসেছি এখানকার স্পেশাল একটা ডাবের জল খেতে।
তো ঘোরাঘুরির পরে আমরা চলে এসেছি আমাদের মুন্নারের হোটেলে। আমাদের হোটেলটার নাম ছিল স্নো লাইন হোটেল। যেহেতু আমরা সবটাই ট্রাভেল এজেন্সির থ্রু করেছি, তো ওরাই আমাদের সবটা বুক করে দিয়েছিল। এটা একটা 4 স্টার হোটেল। এই ছিল একটা বেডরুম অ্যান্ড এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে তো বাইরের দৃশ্যটা প্রচণ্ড সুন্দর, বাইরের পাহাড় দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা তো যথেষ্ট ক্লিন অ্যান্ড আমাদের সব কিছুই প্রোভাইড করেছিল, যা যা থাকে টয়লেট্রিস সব কিছুই দিয়েছিল। আর এটা একটা কাবার্ড যেটা ছিল যথেষ্ট স্পেসিয়াস। তো এই রুমটা হচ্ছে আমার আর আমার বোনের, মানে আমি আর আমার বোন থাকছে এই রুমটাতে। তো খুব মজা লাগছে আমাদের, দেখি বোন কি বলে। টেরিফিক, মজা পেয়েছিস তো? প্রচুর ভিউটা বেসিক্যালি বেশি ভালো। তো দিনের বেলা আরো বেশি ভালো লাগে এই ভিউটা। মনে হচ্ছে 1 কাপ কফি নিয়ে এখানেই বসে পড়ি, তাই চেয়ারও দিয়ে দিয়েছে। তো ফ্রেশ হয়ে আমরা সবাই এখন চলে এসেছি খাবার খেতে, যেহেতু প্রচণ্ড রাতও হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো। আর আমাদের প্যাকেজে যেহেতু ডিনার আর ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল, তো আমাদের এখান থেকে সব কিছুই প্রোভাইড করা হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি মেনুতে ছিল আজকের। মিক্স ভেজ কারি, কড়াই পনির, butter chicken and chicken kondatam, something like that. There's papad, salad, dahi, raita. There is jeera rice and plain rice. And there is paratha and chapati. There is hot veg soup. খাবার নিয়ে বসে পড়েছি, এখানে বুফে সিস্টেম নিয়েছে আমার প্লেট। তো চলো দিয়ে ফার্স্ট ট্রাই করা যাক। বাড়িতে বানাই তো খাবার দাবার খেয়ে আপাতত একটা ভীষণ মাঝে ব্লু লাইট ওপরে পড়ছে। তো যাই হোক, খাবার দাবার খেয়ে আমরা এখন ঘুমাতে যাচ্ছি। তো আপাতত দিদিয়া ঘুমিয়ে পড়েছে, আমি এখন বেডে যাব। সো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে কালকে আরও এক্সাইটিং একটা ডে ইন কেরালা নিয়ে। সো স্টে টিউনড, বাই।